আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোয়াল্লেম হোসেন টেক টিম বিডির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে যে ডেস্কটপ কম্পিউটারে যে একটা ওয়াইফাই রাউটার থাকে, এটা আমাদের ল্যাপটপে আর কি ফিক্সড করে দেওয়া থাকে। তো ওখানে আমরা শুধু ফাংশনটা অন করলেই হয়ে যায়, আমাদের যে বাসাতে যে ওয়াইফাই থাকে ওগুলোতে কানেক্ট করতে পারি ইন্টারনেটের জন্য। আর আমাদের ডেস্কটপে সাধারণত এগুলোতে দেওয়া থাকে না, এগুলো আমাদের কিনে নিতে হয়। তো আমি আজকে আর কি দারাজ থেকে একটা অর্ডার দিয়েছি, তো এখন আসছে। আমার পূর্বে একটা ছিল আর কি, ওইটা নষ্ট হয়ে গেছে, তো এই জন্য আমি আর কি নতুন করে একটা অর্ডার দিয়েছি। এখন আর কি এটা আসছে, আনবক্সিং করব এবং এটা আপনাদের দেখাবো যে কথা হচ্ছে যে আসলে আমার এই পণ্যটি ভালো কিনা তার জন্য, এবং এটার জন্য আর কি আপনাদের কাছে শেয়ার করব এবং আপনাদের দেখাবো এবং আপনাদের সামনে এটা আমি আর কি আনবক্সিং করব। তো এখন আমি আমার চলে যাই মূল টিউটোরিয়ালে। তো আশা করি আপনারা আমার ভিডিওটি দেখবেন, আর যারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না তাদের কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আমার ডেস্কটপ কম্পিউটারে যে ওয়াইফাই একটা রাউটার কিনেছি ওইটা আর কি দেখাবো। তো চলে যায় এখন আমার আনবক্সিং ভিডিও। আমার আর কি বক্স, এটার ভিতরে আমার আর কি ডিভাইসটা আছে ডেস্কটপ কম্পিউটার রাউটার। তো এটা আর কি আমি এখন আনবক্সিং করব। খুব সুন্দর করে এটা হচ্ছে আমার স্টিকার আর কি, আমি কোন দোকানে অর্ডার দিয়েছি এবং আমার অ্যাড্রেস, আর এখানে একটা স্ক্যানার কোড বা বারকোড দেখা যাচ্ছে। এটার ভিতরে মূলত আর কিছু নাই, জাস্ট হালকা এমনি একটা কাগজ দেওয়া আছে। এটার ভিতরে হচ্ছে আমার মূল ডিভাইসটি। আসলে দারাজ কি ভালো জিনিস দেয় নাকি এটা দেখার জন্য আর কি জিনিসটা আনবক্সিং করা আপনাদের দেখাবো। তো পেয়ে গেছি আমার কাঙ্ক্ষিত ডিভাইস। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডিভাইস। তো এটা এখন আমি আর কি খুলবো, সেটআপ করব, সেটআপ করে আমি লাগাবো। এখানে কি লেখা আছে এটা সব কিছু স্পেসিফিকেশন, কোন জায়গায় কি আছে, ওয়্যারলেস স্ট্যান্ডার্ড, হোস্ট ইন্টারফেস, ডাটা রেট, এই তো এভরিথিং এটা নিয়ে। এটা কত টেম্পারেচার থেকে কত টেম্পারেচার পর্যন্ত কাজ করে, কতটুকু এটার স্পিড বা রেঞ্জ আছে। তো এখন আমি এটা আর কি খুলে আমার পিসিতে লাগাবো, তারপর আমি এটা আপনাদের দেখাবো। তো আসলে এখন এটা সেটআপটা কিভাবে করতে হয় এটা খুলে আর কি সম্পূর্ণ দেখাই। এখানে একটা স্টেপলার পিন দিয়ে লাগানো আছে। পিনটা যে খুব ভালো। তো আমি এর আগে যেই ডিভাইসটা ইউজ করছি ওয়াইফাই রাউটার, ওইটা আর কি এত সুন্দর ছিল না, এর একটু কম দামি ছিল সম্ভবত, কিন্তু এটা আমার সে প্রাইস বেশি নিয়েছিল, আমি লোকাল দোকান থেকে নিয়েছি। তো এখানে একটা উইন্ডোজ 10 এ সম্ভবত এটা দেওয়া লাগে না আর কি, ডিস্কটা যে এসে ডিস্কটা, অর্থাৎ এই ডিস্কটার ভিতরে একটা সফটওয়্যার আছে। এই সফটওয়্যার দিয়ে আমি আর কি এটাতে কাজ করবো। যে একটা ড্রাইভার আছে, ইউজার ম্যানুয়াল আছে এর ভিতরে আর কি, যে সফটওয়্যারটা ইনস্টল দিলে আর কি আমি এটা দিয়ে কাজ করতে পারবো, আমার পিসিতে আর কি এই জিনিসটা শো করবে। তো এটা হচ্ছে মূলত এরকম। এটা এখানে দেখেন পেজ সিস্টেম আছে যে এরকম, এটা আমি এখানে আর কি লাগিয়ে দিব। তো এখন আমি আর কি ফিটিং করে ফেলেছি, এখন আমি আর কি আমার পিসিতে লাগাবো। আর এটা হচ্ছে মূলত এখানে 300 mbps দেখাচ্ছে, অর্থাৎ পার সেকেন্ডে সে 300 MB পর্যন্ত টানতে পারবে। তো আসলে আমার এত দরকার হবে না। আর আরেকবার বলে দিই, এটা হচ্ছে একটা ডিস্ক, এটার সাথে দেওয়া হয়েছে। এই ডিস্কের ভিতরে আর কি এটা সফটওয়্যার, যে সফটওয়্যারটা দিয়ে আপনি আর কি এটা কানেকশন করবে। আর উইন্ডোজ 10 এ সাধারণত ডিস্কটা লাগে না, তারপরেও যদি আপনি প্রয়োজন মনে করেন বা কাজ না করে, তখন আপনি এটা থেকে সফটওয়্যারটা নিয়ে ইনস্টল দিয়ে নেবেন। তো এখন আর কি আমার পিসিতে সেট আপ করবো। পিসিতে যে ইউএসবি কানেকশন আছে না, ওখানে আর কি এটা আমরা কানেকশন করব। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটা চিহ্ন বা প্রতীক দেখা যাচ্ছে, যেটা আর কি
দেখতে আর কি পৃথিবীর যে একটা প্রতীক আছে বা চিত্র আছে, ম্যাপ আছে, এরকম আর কি দেখা যায়। তো এটা আমি যেহেতু পূর্বে একবার ইউজ করছি সেজন্য আমার এখানে চিহ্নটা আসছে। তো আপনাদের প্রথমে আর কি যদি আপনারা নতুন ইউজ করেন তো সেক্ষেত্রে আপনাদের এরকম চিহ্ন আসবে না। তো আপনারা কি করবেন, ওই সফটওয়্যারে ইনস্টল দিবেন অথবা আপনার এই ডিভাইসটি কম্পিউটারের ভিতরে কানেকশন দেওয়ার পর একবার রিস্টার্ট মারবেন, তারপর দেখবেন এরকম চিহ্ন আসবে। তো এখন বর্তমানে কীরকম আসছে, এখানে লেখা আছে যে নো ইন্টারনেট কানেকশন। তো এখানে ক্লিক করে দেখি কি আছে ভিতরে। তো এখানে আছে ইথারনেট নো কানেক্টেড এবং নো ইন্টারনেট, অর্থাৎ এখানে কোনো কানেকশন নাই। তো এখন আমি এটা আর কি লাগিয়ে দেখাবো যে তারপর এখানে কীরকম কানেকশন দেখা যায়। তো অলরেডি পিসির ইউএসবি বক্সে আমার ওয়াইফাই রাউটারটা কানেকশন করছি। তো এখানে ক্লিক করি। তো এখানে দেখছেন যে দুইটা নেটওয়ার্ক পাচ্ছে, একটা হচ্ছে রেডমি আমার মোবাইল, আর একটা হচ্ছে যে আমি ওয়াইফাই ইউজ করি। তো এই যেটা আজকে হৃদয় নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন এখানে আর কি, ওখানে যে ল্যাপটপ থেকে কন্ট্রোল ওখান থেকে আর কি আমার আইপি অ্যাড্রেস স্টপ করা আছে, যার কারণে আমি এটা দিয়ে পারতেছি না। তো আমি আমার কি যে মোবাইলের ওয়াইফাই এটা দিয়ে আর কি কানেকশন করবো। পাসওয়ার্ডটা দিতেছি। তো আশা করি হয়ে যাবে, কোনো সমস্যা করবে না। ওকে, কানেক্টেড হয়ে গেছে। এখন আমি আর কি আপনাদেরকে নেট ব্রাউজ করে দেখাবো। তো যেহেতু মোবাইল দিয়ে এখানে আর কি কানেকশন করছি, যার কারণে একটু স্লো। তো আজ এই পর্যন্তই, আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।